হাই বন্ধুরা, আমাদের সোলার সিস্টেম অসংখ্য গ্রহ, উপগ্রহ ও নক্ষত্র নিয়ে গঠিত, আর এগুলির মুখ্য হলো সূর্য। আজকের এই ভিডিওটিতে সূর্য সহ এই 9টি গ্রহের শব্দ শুনতে চলেছেন। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, স্পেসে তো কোনো প্রকার মাধ্যমে নেই, তাহলে এইসব সাউন্ড কিভাবে শোনা যাবে? তো শুনুন, স্পেসে গ্রহেদের আওয়াজ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস রূপে থাকে, আর এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসকে চলাচল করার জন্য সাউন্ড ওয়েভসের মতো কোনো বায়ুমণ্ডলের প্রয়োজন হয় না। এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসকে আমরা শুনতে পারি না, কিন্তু আমাদের কাছে এমন কিছু ইকুইপমেন্ট আছে যা এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসকে মেকানিক্যাল ওয়েভসে কনভার্ট করতে পারে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, এই ভিডিওটির আনন্দ পাওয়ার জন্য হেডফোন ইউজ করবেন। তো চলুন শুরু করি আজকের এই এপিসোডটি। সূর্যের আওয়াজ। বুধ মানে মার্কিউরি গ্রহের আওয়াজ। শুক্র মানে ভেনাস গ্রহের আওয়াজ। আমাদের পৃথিবীর আওয়াজ। মঙ্গল মানে মার্স গ্রহের আওয়াজ। বৃহস্পতি মানে জুপিটারের আওয়াজ। শনি মানে স্যাটার্ন গ্রহের আওয়াজ। ইউরেনাস গ্রহের আওয়াজ। নেপচুন গ্রহের আওয়াজ।
আর শেষে প্লুটো গ্রহের আওয়াজ। তো এই ছিল আজকের ভিডিও। যদি এর পার্ট 2 দেখতে চান তবে ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করুন। পাশাপাশি এরকমই ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে চাইলে বিশ্বজিৎ পাটারি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বাই।